হ্যালো এভরিওয়ান, ফিরে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো চলো গাইজ আমরা ভেহিকলস খোঁজা শুরু করি। তো ইয়েস গাইজ, ওয়াও, ও ইয়েস গাইজ, ফার্স্টেই কিন্তু আমরা একটি টয় রিক্সা পেয়ে গেলাম। দেখো, প্লাস্টিক চিপেস্ট টয় রিক্সা, অসাধারণ একটি রিক্সা গাইজ। চলো আমরা এটা একটু চালিয়ে দেখাই। দেখো গাইজ, খুবই চমৎকার একটি রিক্সা পেয়ে গেলাম। আমরা এই বক্সটাতে রাখবো। ইয়েস, ওয়াও গাইস, স্কুটার দেখো, অরেঞ্জ হোয়াইট কম্বিনেশন, একটি মেটাল স্কুটার, খুব সুন্দর। তো দেখে নেবো আর কি আছে, আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। ওয়াও গাইস, দেখো হেলিকপ্টার, ওয়াও, এটা কিন্তু অনেক চমৎকার একটি হেলিকপ্টার গাইস। দেখো, ওয়াও ওয়াও, দেখে নেবো গাইজ এরপরে কি আছে। চলো আর দেখার চেষ্টা করব। ইয়েস গাইজ, পেয়ে গিয়েছি। দেখো, স্পোর্টস বাইক, গ্রিন কালার টয় স্পোর্টস বাইক। দেখো, খুবই সুন্দর গ্রিন কালারের টয় স্পোর্টস বাইক। এরপরে কি আছে দেখে নেব। ইয়েস, ও মাই গড গাইস, দেখো খুবই চমৎকার একটি স্কুল বাস। দেখো, বিগ সাইজের স্কুল বাস, প্লাস্টিক চিপেস্ট একটি টয়। ওয়াও, স্টিম ইঞ্জিন গাইস, দেখো ক্লাসিক্যাল স্টিম ইঞ্জিন। ওয়াও গাইস, গ্রিন লাইন ট্যুর বাস, ব্লু কালার বেন্টেন গ্রিন লাইন ট্যুর বাস। বক্সটা কিন্তু ভরে যাচ্ছে গাইস। ওয়াও, পুলিশ বাস গাইস, চমৎকার একটি পুলিশ বাস। চলো দেখি আর কি আছে। ওয়াও, স্কুল বাস পেয়েছি গাইস। ওয়াও, দেখতে না দেখতে কিন্তু আরেকটা ভেহিকল। দেখো, ডার্ট মোটর বাইক। ওয়াও, ডার্ট মোটর বাইক। তো চলে যাবো আমরা ওই দিকটাতে। ইয়েস, দেখে ফেলেছি গাইস। ওয়াও, একটি ন্যানো কার। ও মাই গড গাইস, খুব সুন্দর একটি ন্যানো কার। ইয়েস গাইস, দেখো, ট্রান্সপোর্টার কন্টেইনার ট্রাক, বেন্টেন ট্রান্সপোর্টার কন্টেইনার ট্রাক। ওয়াও গাইস, আজকে কিন্তু আমরা অনেকগুলো টয় ভেহিকল খুঁজেছি। লাস্ট বাকি রয়েছে একটা, দেখবো সেটা কোথায়। ইয়েস, পেয়ে গিয়েছি। ইয়েস, দেখো, রেসিং কার। তো হোপফুলি ভিডিওটা এনজয় করেছো, বক্সটাও ভরে গিয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে গাইস। আজ আমি যাচ্ছি, খুদা হাফেজ।